তার প্রেমেতে লেখা বেবি। আমি তোমার খবর রাখুম না, রাহান যাইয়া যা নিজের কাজ করেন যা। চলো তো, এটা ফাগ হল, এটা কথা বলে লাভ নাই। যাই কও, বেশি দিন সময় তুমি না। প্রেম কইরাছে ইসুপ নবী। লোকটা কে? আরে জামিলা আমারে খুব বিরক্ত করে। আর মানিক? আরে ও তো আমার বন্ধু। শুধু বন্ধু? মানে আপনি কি আমাকে সন্দেহ করছেন? জামিল যেভাবে কইলো সন্দেহ করাটা কি স্বাভাবিক না? সালাম ভাই, এটা কি রাম? এটা আপনাকে ঢাকা শহর নানি, এটা এখানে ছেলে মেয়ে একসাথে হাত ধরে ঘোরাঘুরি করলে এলাকার মানুষের কিসা কাহিনী রটাই। চলেন। কিসাই যেন হয়? আরে চলেন তো। অঙ্ক করো, অঙ্ক শেখো, অঙ্কের নাই রে মিল। মনের ঘরে দারুন অঙ্ক, সেই ঘরে দেখি। কেমন খেলা এবার খেলোয়ার? হ্যাঁ দোস্ত, কি অবস্থা? আজকে মনিয়ারে দেখলাম একটা ছেলের সাথে দিয়ে যেতে। ছেলেটা কে তোরা কিছু জানিস নাকি? হ্যাঁ, শুনছি ওই মাইয়ের নাকি চাচাতো ভাই, আবার ডাকার তো নাইছে। দেশের মায়া বিয়া করবো, মায়া খুঁজতেছে কেন? ঢাকায় কি মায়ের অভাব পড়ছে নাকি? দোস্ত তুই এক কাম কর, তুই মায়ের লগে ফোনে কথা কর। আমি তোর ফোন দিলাম অনেকবার, কিন্তু ফোন তো ধরলো না। ফোন যদি না ধরে তুই ফোনের পর ফোন দিয়ে যাও, দিয়েই যাও, দিয়েই যাও খালি। আমার কেন জানো মনে হইতেছে আমার একটু এড়াই চলতেছে। এই জিনিসটাও কোনো সমস্যা নাই, এড়াই চললে চলবে, তুমি চেষ্টা চালাই যাও। যাই হোক, ওঠ, ভাল লাগতেছে না। আমার সাথে কালকে দেখা না করো, আমি কল দিতেই থাকবো। আচ্ছা ঠিক আছে, কাল ফুকুর ভাই আইসো। আমি কখন থেকে তোমার লাই বসে আছি, একটা মেয়ে মানুষে তখন বসে থাকা যায়? কিন্তু তুমি কয়েকদিন আগেও তো বলতে যে আমার জন্য ওয়েট করতে নাকি তোমার ভালো লাগে, আর হুট করে কি হয়ে গেল যে তুমি সব কিছু চেঞ্জ হয়ে গেল তোমার? আগের কথা বাদ দাও। কেন বাদ দেব? এখন আর আগের মতো নাই কিছু। এখন আর আগের মতো কিছু নাই কেন সেটা জানার জন্যই আমি আসছি। কি এমন হলো যে হঠাৎ করে তুমি পুরো বদলে গেলে? তুমি কি এখন আর আমাকে ভালোবাসো না? না, বাসি না। তুমি আমাকে ভালোবাসো না এই কথাটা আমার চোখের দিকে তাকিয়ে বলো তো। খিতাল্লাই চোখের দিকে তাকিয়ে কই তইব? এই তো আমি তোমার কইলাম আমি এখন তোমার ভালোবাসি না। আমার অপরাধ? তোমার অপরাধ তুমি শুধু আমাকে ভালোবাসতেই পারবে, আমার কোনো ইচ্ছা পূরণ করতে পারবে না। আর ভালোবাসা দিয়ে জীবন চলে না, জীবন চালাতে অর্থ লাগে যেটা তোমার কাছে নাই। তাহলে তোমার ইচ্ছা পূরণের মতো কি কাউরে পেয়ে গেছো? সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করছি না, আর অনেকক্ষণ হয়েছে, আমি এখন যাইতাম।
শোনো মুনিয়া, তুমি যদি আমার না হও আমি তোমাকে আর কারো হতে দেব না। তুমি কি করবে? তুমি কি তা করতে পারবে? ভালোবেসে যেমন আমার জানটাও দিতে পারি তেমনি নিতেও পারি। এতদিন তুমি শুধু আমার ভালোবাসাটাই দেখছো, এখন তুমি আমার হিংস্রতাটাও দেখবা। তোমার যে তা খুশি তুমি হেতা করগা, হেতা মার কি, আমি গেলাম। তোমার কোন আপত্তি নাই তো? না। তাহলে ল যাই এবার বাড়ি। কিরে কি হয়েছে? মুনিয়া তো আমার সাথে প্রতারণা করছে। কষ্ট তবু এতদিনের ভালোবাসা এটা কি ভাঙ্গে চুরি সব ফিনিশ হয়ে গেছে? ঘটনাটা কি খুলবে কদি? ভালোবাসা টাকার কাছে তো ভালোবাসা হার মানছে, আর তোরা তো জানাস আমার কাছে এত টাকা নেই। আর তাই মুনিয়াও হয়তো টাকাওয়ালা কারোর কাছে চলে গেছে। তুই এক কাম কর। কি? তুই আর হবু বড়ে গিয়ে বিষয়টা ভাঙ্গে চুরি কর। কিন্তু তাতে কি কোনো কাজ হবে? আরে বেটা কাজ হইল হবে না হইলে না হবে, ট্রাই তো করতে পারো। আর যদি হেতে কাম না হয় ওই মুনিয়ারে ধরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে আছে। খালি দেখ কি করি। এখনই এখনই যেতে হবে। কি ব্যাপার মানে তুমি এভাবে আমার পথ আটকে রাখতেছো কেন? আপনি আমার নাম জানেন, তার মানে আপনি আমারে চিনেন। শুধু তোমার আমি চিনি না, তোমার সম্পর্কে আমি সবই জানি। আমার সম্পর্কে যদি আপনি সব জানি না থাকেন তাহলে জানি না শুনি না আপনি মুনিয়ারে কেমনি বিয়ে করতে চাইতেছেন? কারণ মুনিয়া তোমার সত্যিকারের ভালোবাসে না। যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে টাকার জন্য তোমার রাইখা চলে যেত না। এখন আমার কাম আছে, আমার যাইতে দাও। আর হ্যাঁ, মুনিয়া সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার অন্তরে রাখিয়া তোরে যতন করিয়া কত ভালোবাসতাম আমার পরাণ ভরিয়া। অন্তরে রাখিয়া তোরে যতন করিয়া কত ভালোবাসতাম আমার পরাণ ভরিয়া। তোরে নিয়া হাজার রকম স্বপ্ন বুনিয়া বুকেতে জড়াইয়া নিতাম আদর করিয়া। কলম খাতার পয়সা দিয়া টিফিন কিনিয়া গায়া খাওয়াইতাম তোরে ভালোবাসিয়া। আরে নতুন জামা কাপড় আনতাম তোরে লাগিয়া, তোরে হিরোইন লাগতো এসব করিয়া। হাজার হাজার মিথ্যা বলা ছিল তোর স্বভাব, খাঁটি ভালোবাসার ছিল তোর বড় অভাব। আমার ভালোবাসা দিলি, আমার ভালোবাসা দিলি সাগরে ভাসাইয়া। একদিন তোর বিচার হবে জানিস রে মাইয়া, একদিন তোর বিচার হবে জানিস রে। আমাকে ছেড়ে কখন চলে যাবে না?
তোমাকে ফিরে যাবার আগে যেন মন মরণ হয়। তুমি মরে গেলে কি আর আমি বেঁচে থাকবো? আমি মরব। তাহলে ওয়াদা করো আমরা মরতাম একসাথে বাঁচতাম একসাথে। Oh.